बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलामुअलैकुम सिस्टर अल्लाह निश्चित पक्ष से के तुम्हारे के स्वागत हूँ। आज के हमें नवम अध्याय के चित्र निश्चित को एक बता मदर उच्चतर को निते नवम अध्याय लॉग एवं सूचो बताए थे के चित्र निश्चित को ले दिवार की तो इराक ये अध्याय रंग को बुलाओ करने हुए थे जब हम क्लास पे सो बार क्लास था ऑनलाइन क्लास बुलाओ हुए थे कि हमारे शुद्ध ये अध्याय के चित्र निश्चित को ले दिच्छे पर भी दारा चित्र निश्चित को ले दो अध्याय के तो देखिए हम सर शिकन के चले जाच्छी तुम्हारा देखो ख्याल करो और एक सहज अंक बोलो पी समान समान वन प्लस लग ए भित्ति बी सी क्यू एर मान हे वन प्लस लग बी भित्ति सी ए आर समान वन प्लस लग सी भित्ति ए बी एवं ए स्क्वायर प्लस बी स्क्वायर समान समान इलेवन ए बी देवा आछे ठीक आगे क्लासर मत प्रश्नगुल उल्टा भाव लिखे ग नम्बर आगे तर ख नम्बर लिखे तर क नम्बर लिखे एक जगार सुविधार्थी व्यवहार सुविधार्थी तेल क नम्बर करब लग रूट टू भित्ति एक्स वन समान थ्री समस्त वन बाय थ्री हम एक्सर मान कत है आंसर श्रीरंगे चले जाए क नम्बर कर दीजिए शुरू कर दिल समाधान अथवा क नम्बर जो आज नतुन कर तुमने चाहिए रूट टू एक्स वन थ्री समस्त वन बाय थ्री अरे डिटेल्स करते चाहिए देखो इतना जो भांगे दी हम कत आस थ्री चार आस टाम पास लग बी आत टू पास लग टू टू बी एक टू नहीं मान बी एक सूचक एक ही रकम थे तरह मान हमें कत वन बी और सूचक एक ही रकम थे तरह मान है सूचक पावर हो जाए लग टू टू तरह पावर हो जाए टेन भाग थ्री मैं ये पास चले आसमें एक ही रकम आंशुटुक उभय पास देखो लग रूट टू सूचक जेटुक आईटुक उभय पास बात दिए दीते अंशुटुक थे एक समान समान थक रूट टू तरह पावर हो टेन भाग थ्री हमें ये करते देखो ये रूट टू तार पर एक स्क्वायर दिए दीते टेन ना हो तक फाइव हो जाए पावर फाइव भाग थ्री स्क्वायर राउंड हो गल फल की लिखते शुरू टुरु पावर हो फाइव भाग थ्री एटुकू लिखते अथवा टुरु पावर फाइव तरह वन ब्री टुरु पावर फाइव दिए दी कत हो बत्रीस तरह पावर थे वन ब्री फिर यही हमारे अन्सार এভাবে মানটা দিতে পারি আমরা সবাই দেখো একটু আবার বলে দিচ্ছি শুরু থেকে যেটা সমস্তটাকে ভাঙিয়ে দিলাম ছি টেন বাই ছি হয়ে গেল আমরা বাম পাশে তো লগ এ টু ভিত্তি দেওয়া আছে টু ভিত্তির সাথে মিল রেখে লগ টু ভিত্তি রুট টু ভিত্তি টু নিলাম সূচক সহ কারণ এটার মান হবে ওয়ান এবং টেন ভাগ থ্রি এটাকে পাওয়ার করে দিতে পারি আমরা লগের আগে কোনো সংখ্যা থাকে সেটা সূচকের উপর পাওয়ার হয়ে যাবে পাওয়ার হয়ে উভয় পাশ থেকে লগ রুট টু ভিত্তি লগ রুট টু ভিত্তি বাদ দিয়ে দিলাম তাহলে এক সমান সমান রুট টু তার উপরে পাওয়ার থাকবে টেন ভাগ থ্রি টেনের টু ইন্টু ফাইভ লিখতে পারতাম সেই টুটাকে ভিত্তি নিয়ে আসলাম পাওয়ার হিসেবে রুটের উপরে পাওয়ার টু উপরে দিলে কত হবে রুট উঠে যাবে টুর উপরে পাওয়ার থাকলে ফাইভ বাই থ্রি फाइव टेबिल भेतर नहीं आसी आबाद टुर उपर पावर फाइव उपरे वन बाय थ्री टुर उपर पावर फाइव दूर जाए बत्रीस तरह देखो वन बाय थ्री आंसर शेष आशा कर सबा बुझते मुझे देखो ख नम्बर चले जाब ख नम्बर देखो ख नम्बर प्रश्न सब मुझे दीते चाहिए देखो ख नम्बर कि वही उपर उद्दीपक सहाज्य नहीं करब देवा देवा पी मान किर मान आर मान तेने देखा वन ब्यू वन ब्यू ए वन बर समान समान से कत वन हमारे माना देखा बोला जेको भाव शर्ट कर डिटेल्स करा जाए देवाल श्रेणी के मान हिसाब से देवाल श्रेणी शुरू करते चाहिए धरो देवा से देखो पी समान वन प्लस लग ए उभय पास लगे पास लिखते देखो बाम पास पी कमान मध्य प्रकार मान देना पीर मान देना एखन एक मान बेर देखो जो लग
1 কে a ভিত্তি a লিখতে পারি আমরা log a ভিত্তি b c লিখতে পারি বাম পাশে তো p থাকবে p থাকবে তাহলে log log এর যোগ থাকলে আমরা কি লিখতে পারি log এর গুণ লিখতে পারি সূচক গুণ যা কি রকম আছে কত a আছে তাহলে আমরা log a ভিত্তি a b c আমরা আমরা আগে একটা সূত্র এখানে শিখে রাখবো যে log এর ভিত্তি এবং সূচক যদি পরিবর্তন করতে হয় এখানে লিখে রেখেছি log a ভিত্তি b সমান 1 ভাগ log b ভিত্তি a হয়ে যাবে দেখো ভিত্তি এবং সূচক করে পরস্পর চেঞ্জ হয়ে গেছে a ভিত্তি b ছিল সেটা 1 ভাগ b ভিত্তি a হয়ে গেছে তাহলে এখানে আমাদের ভিত্তি আছে কত a আর সূচক আছে হচ্ছে a b c আমরা যেহেতু 1 বাই b p তো ডান বাই পাশে কি করব ঠিকই উল্টে দিব অর্থাৎ 1 বাই p এই পাশে উল্টে দিলাম 1 বাই p জন্য লিখতে পারবো a ভিত্তি a b c তাহলে এটাকে কি লিখতে পারি আমরা 1 বাই p সমান log a b c তখন ভিত্তি হয়ে যাবে a টা তখন আমাদের সূচক হয়ে যাবে এটা হয়তো যদি দেখতে সমস্যা হতে চাই ওই পাশে লিখে দিই তাহলে দেখতে সমস্যা হলে এই পাশে নিয়ে আসি আমরা দেখো তাহলে কি লিখতে পারবো সুতরাং 1 বাই p সমান log a b c তখন ভিত্তি হয়ে যাবে a টা তখন সূচক হয়ে যাবে ঠিক একই ভাবে অনুরূপ ভাবে লিখে দিতে পারি আমরা যে অনুরূপ ভাবে তাহলে 1 বাই q হয়ে যাবে তখন অনুরূপ ভাবে লিখতে গেলে দেখো পরবর্তী মান হচ্ছে q 1 ভাগ q সমান কত log a b c এটা সূচক হয়ে যাবে তখন b 1 ভাগ r সমান লাগবে বলবো আমরা log a b c ভিত্তি হয়ে যাবে c এবার বাম পাশ মান কি হবে সেটাকে হয়ে যাবে আমরা এখানে চলে গেলাম বাম পাশ লেফট হ্যান্ড সাইড 1 বাই b 1 বাই q প্লাস 1 বাই r তাহলে p এর মান কত এখান থেকে লিখবো আমরা যে log e b c ভিত্তি হচ্ছে a 1 বাই q এর মান log e b c ভিত্তি হচ্ছে b এবং log e b c ভিত্তি হচ্ছে c এবার দেখো সর্বোপরি ভিত্তি একই রকম সূচক গুলো ভিন্ন এবং মাঝখানে যোগ চিহ্ন আছে তাহলে আমরা কি করতে পারবো যোগ চিহ্নের গুণ হয়ে যাবে অর্থাৎ log e b c ভিত্তি এবং সূচক কত হবে b c হয়ে যাবে ভিত্তি এবং সূচক একই রকম হলে তার মান হবে 1 তাহলে দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড সমান তাহলে দেখাইতে বলছি আমাদের এই সূত্র লিখে দিতে পারি আমরা এই তো আমাদের অঙ্কটা হয়ে গেল অনেক সহজ এবং ছোট অঙ্ক আমি আবার বলে দিচ্ছি তোমাদেরকে দেখো বোঝার সুবিধার্থে দেওয়া আছে p সমান সমান 1 প্লাস log a ভিত্তি b c তো 1 কে আমরা log a ভিত্তি a লিখতে পারি আমরা 1 কে আমরা log a ভিত্তি a লিখতে পারি আর log a ভিত্তি b c কেন এই ভিত্তি a লিখবো আর একটা ভিত্তি a দেওয়া আছে তাই এটা a ভিত্তি a লিখবো আমরা ক্লিয়ার সবাই তাহলে p সমান সমান log এর যোগ থাকলে কি হয়ে যায় গুণ হয়ে যায় গুণ লিখলাম কিন্তু আমাদের দরকার হচ্ছে 1 বাই p উল্টিয়ে দিলাম আমরা বাম পাশে মান ডান পাশে উল্টিয়ে দিলাম তাহলে 1 বাই p লিখতে পারি এই পাশে 1 বাই log a ভিত্তি b c এই যে একটা লাল কালিতে একটা সূত্র লিখে রাখছি দেখো 1 বাই log b ভিত্তি a ছিল সেটাকে কি লিখতে পারতাম log a ভিত্তি b লিখতে পারতাম আমরা ঠিক একই করলাম সূচকটা ভিত্তি হয়ে গেল ভিত্তিটা সূচক হয়ে গেল এখানে লিখছি তাহলে 1 বাই p এর মানটা পেয়ে গেলাম অনুরূপ ভাবে যেটা একটা দেখে দিছি আর বাকিগুলো না দেখে অনুরূপ ভাবে লিখলেও হবে তাহলে অনুরূপ ভাবে 1 বাই q সমান কত হবে log a b c আর সূচক হয়ে যাবে b কারণ এটার মান দেওয়া আছে দেখো ভিত্তি b দেওয়া আছে 1 বাই r মান হবে log a b c তার সূচক হবে c ক্লিয়ার সবাই তাহলে আমরা বাম পাশে এসে বসিয়ে দেব দেখো লেফট হ্যান্ড সাইড লিখছি 1 বাই p প্লাস 1 বাই q প্লাস 1 বাই r log a b c তার ভিত্তি হচ্ছে a ঠিক আছে এইভাবে মানগুলো বসিয়ে দিলাম মাঝখানে যোগ চিহ্ন আছে গুণ হয়ে গেল এবার ভিত্তি এবং সূচক একই রকম হয়ে গেছে তার মান হয়ে যাবে 1 আমাদের প্রমাণিত হয়ে গেছে আশা করি বুঝতে পারছো সবাই আমরা খ নাম্বারটা বুঝে ফেলবো এবং গ নাম্বারটা শুরু করবো ইনশাআল্লাহ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে অঙ্কগুলো ছোট ছোট অঙ্ক সৃজনশীল এগুলো পরীক্ষায় আসার মতো সৃজনশীল এসেছে পরীক্ষায় এরকম মানের প্রশ্ন করবে এসে থাকে তাহলে দেখো আমরা গ নাম্বারটা করব এবং গ নাম্বারটা কি বের করতে বলছে দেখা হচ্ছে log a মাইনাস b সমান সমান কি ভাগ 3 সমান সমান হাফ log a প্লাস log b আমরা ওই শেষের উদ্দীপকের যে অংশটা দেওয়া আছে এইখান থেকে আমরা করব আমরা শেষের অংশটা দিব ওইটা থেকে করব আমরা তাহলে এখানে বলবো দেওয়া আছে থেকে শুরু করব আমরা যে দেওয়া আছে কি দেওয়া আছে a স্কয়ার প্লাস b স্কয়ার সমান
দেখো যেহেতু মাঝখানে আমাদের মাইনাস আছে এটা অর্থাৎ এই বাম পাশে আমাদের এ মাইনাস হোল স্কোয়ার সূত্র ফেলতে হবে তাহলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এই ইলেভেনটাকে আমরা দুইটা এ বি প্লাস নাইন এ বি এভাবে ভাঙিয়ে নিতে পারি তারপর এটাকে বাম পাশে নিয়ে আসবো হচ্ছে টু এ বি বাম পাশে চলে আসবে বি স্কোয়ার সমান নাইন এ বি থাকবে বাম পাশে এ মাইনাস হোল স্কোয়ার সূত্র করে গেল হোল স্কোয়ার সমান নাইন ডান পাশে নাইন নাইনটাকে ভাগা করে নিচে নিয়ে আসলাম কেন দেখো নিচে থ্রি দেওয়া আছে তাই তাহলে নাইনকে যদি স্কোয়ারের ভিতরে নিয়ে যায় তাহলে তাহলে থ্রি হবে অর্থাৎ এ মাইনাস বি ভাগ থ্রি হোল স্কোয়ার সমান এবার ওয়াই পাশে লগ নিব লগ নিয়ে নিলাম লগের সূচকের উপরে পাওয়ার থাকে সেটা লগের আগে চলে আসবে যেটা আমরা স্কোয়ারে দিচ্ছি আবার টু দিয়ে দিচ্ছি সেটা স্কোয়ার থাকবে না ঠিক আছে তাহলে লগ এই টুটা কি হয়ে গেল আমাদের এই টুটা নিচে চলে আসলো ভাগা করতে ডান পাশে ভাগা করে চলে আসলে কি হয়ে যাবে হাফ হয়ে যাবে হাফ হয়ে যাবে স্কোয়ারটা হবে না সরি তাহলে আমরা কি করবো এখন হাফ এই যে লগ এখানে গুণাকার আছে লগটাকে গুণাকার থাকলে কি লেখা যাবে যোগ আকারে লেখা যাবে অর্থাৎ লগ এ প্লাস লগ বি এইটা আমাদের দেখো প্রমাণ দেওয়া আছে তাহলে দেখেন তো বলছে আমরা শীর্ষে একটা সুদ লিখে দিতে পারি তাহলে দেখো আমরা দুইটা অধ্যায়ের অর্থাৎ দশম অধ্যায়ের একটা সৃজনশীল এবং সপ্তম নবম অধ্যায়ের একটা সৃজনশীল আমরা করেছি আশা করি দুইটা সৃজনশীল তোমাদের জন্য খুবই কমন খুবই কমন খুবই কমন তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবে আর এই করোনার মধ্যে আশা করি বাহিরে না যেয়ে বাসায় বসে বসে অঙ্কগুলো প্র্যাকটিস করবে তোমাদের জন্য অনেক উপকার হবে সে পর্যন্ত ভালো থাকো আর আরেকদিন অন্য একটা অধ্যায়ের ক্লাস শুরু হয়ে যাবে আমরা সেদিন সময় অন্য একটা অধ্যায়ের সৃজনশীল দেখিয়ে দেবো ভালো থাকো সবাই আসসালামু আলাইকুম।